ঘূর্ণিঝড় মিধিলি মোংলা ও পায়রা বন্দর অতিক্রম করেছে, তবে এর প্রভাবে মধ্যরাত পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে ঘূর্ণিঝড়ের কারণে পায়রা ও মোংলা বন্দরে 7 নম্বর বিপদ সংকেত নামিয়ে 3 নম্বর, চট্টগ্রাম ও কক্সবাজার বন্দরে 6 নম্বর বিপদ সংকেত নামিয়ে 3 নম্বর সংকেত জারি করা হয়েছে। অন্যদিকে সারা দেশে নৌযান চলাচল বন্ধ ঘোষণা করেছে বিআরডব্লিউটিএ। ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত সমুদ্রে চলাচলকারী মাছ ধরার ট্রলারগুলোকে উপকূলে থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।